তো তোমাদের পছন্দ হয় কিনা? ওয়াও, গাড়ি, সুন্দর পুলিশ গাড়ি। আই হাই, এটা কি? এটা তো একটা এসকেলেটর। ওয়াও, দেখো কত সুন্দর। এসকেলেটর দিয়ে তোমরা অনেক খেলা করতে পারবে। দেখি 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 দেখি, চাও একটা পুলিশ গাড়ি। ওয়াও ওয়াও, ফাইন। ওয়াও ওয়াও গাড়ি, এই যে দেখো প্লেন। দেখো তোমাদের জন্য কি পেয়ে গেলাম, একটা প্লেন পেয়ে গেলাম। ওয়াও, যদিও প্লেনটি ভাঙা, তারপরও পেয়ে গেলাম। ও, এখানে একটা গান শট। ওয়াও, টিয়া টিয়া, কত সুন্দর একটা পিস্তল পেয়ে গেলাম, দেখছো, কালো কালারের। আরো দেখি, ওয়াও, এটা তো একটা এরোপ্লেন, অনেক সুন্দর এরোপ্লেন। আজকে তো আমাদের ভাগ্য অনেক ভালো, দেখছো, ফায়ার ফাইটিং ট্রাক। এই ট্রাক দিয়ে আগুন নিভায়। ওয়াও ওয়াও ওয়াও, এটা কি গাড়ি, এত সুন্দর গাড়ি। বাবা, আজকে তোমাদের কপাল অনেক ভালো, দেখছো কত সুন্দর গাড়ি, এত সুন্দর পিঙ্ক কালার গাড়ি। বাস, ওয়াও, অনেক সুন্দর বাস, এত সুন্দর বাস তোমরা কখনো দেখেছো? সুন্দর বাস দেখছো? দেখি, এই যে দেখো, এই যে দেখো, কত সুন্দর একটা লাল মোটর বাইক, দেখছো কত সুন্দর। আর কি পাওয়া যায় দেখি, কি, এটা তো একটা পুতুল, এত সুন্দর পুতুল। তোমরা খেলা করবে, এটা একটা মেয়ে পুতুল। ওয়াও ওয়াও, দেখো দেখো দেখো, কত খেলনা, কত খেলনা, কত খেলনা। আরে আরে, এটা তো একটা এরোপ্লেন, একটা এরোপ্লেন পেয়ে গেছি। দেখো কত সুন্দর এরোপ্লেন। ওয়াও, ও আরে, এটা কি, এটা কি, এটা কি? এটা তো আরেকটা হলুদ গাড়ি, অনেক সুন্দর হলুদ গাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর কি পাওয়া যায়, আর কোথায় কি আছে? আরে, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? ও, দেখছো একটা লাল কালার ট্রাক, এত সুন্দর ট্রাক। আরে, এটা কি? এটা তো দেখি আরেকটা এসকেলেটর। ওয়াও, পাওয়ার বেকো, পাওয়ার বেকো দেখেছো? এটা একটু চালিয়ে দেখি। ওয়াও ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। দুটা রেখে দেই আমি, এই দুটো তোমাদের জন্য, সব তোমাদের জন্য। আরে, এই দেখো আরেকটা বল, কত সুন্দর বল, দেখেছো? আরে, এখানে কি, এখানে কি? আরে, এটা তো আরেকটা ড্রাম ট্রাক। ওয়াও, এত সুন্দর ড্রাম ট্রাক। আজকে তোমাদের ভাগ্য অনেক ভালো, দেখেছো? আরে, এটা তো দেখি একটা হলুদ গাড়ি, কত সুন্দর হলুদ গাড়ি, এটা বেবি গাড়ি, বেবি, এটা তোমাদের জন্য, দেখেছো? এটার চাকা কত সুন্দর, এটা স্পিড কার। দেখি আর কি পাওয়া যায় কিন্তু। আল্লাহ, এখানে দেখো দুইটা গাড়ি, এখানে দুইটা গাড়ি একসাথে। ওয়াও, কত সুন্দর জিপ কার, এত সুন্দর মাইক্রোবাস। ওয়াও, কত সুন্দর মাইক্রোবাস, দেখেছো? এটা একটা পুলিশ বাস, এই বাসে করে পুলিশরা আসা যাওয়া করে। ওয়াও, এ দুটো রেখে দেই, আমি রেখে দেই। আর কি পাওয়া যায় দেখি, আর কি কিছু পাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ, এখানে আরেকটা গাড়ি, এই গাড়িটা একটা সবুজ গাড়ি, দেখছো কত সুন্দর সবুজ গাড়ি। এটা একটা বাস। আর কি কিছু পাওয়া যায়? আল্লাহ, এটা কি, এটা কি? এটা একটা স্পিড মাইক্রো বাস, সরি এটা বাস না তো, এটা, এটার নাম কি বলো তো? এটা হচ্ছে স্পিড কার। ওয়াও, কত সুন্দর, দেখেছো কত সুন্দর দেখাচ্ছে। আর কি কিছু পাওয়া যাবে? আর কি কিছু পাওয়া যাবে? হ্যাঁ, এই তো দেখো কত সুন্দর গাড়ি, ব্রুম ব্রুম ব্রুম, গাড়ি, আল্লাহ কত সুন্দর গাড়ি। এটা এখানে কিভাবে এলো? রেখে দেই, এগুলো তোমাদের কাজে আস। আল্লাহ, এটা একটা পাওয়ার ক্রেন, কিন্তু ক্রেনে এটা ভাঙা কেন? আচ্ছা যাই হোক, আমরা রেখে দেই। আজকে অনেকগুলো গাড়ি পেয়েছি, দেখো তোমাদেরকে দেখাই কতগুলো গাড়ি পেয়েছি। একটু একটু এখানে ঢেলে দেখাই, এই গাড়িগুলো সব তোমাদের জন্য। একটু ঢেলে দেখাই, দেখি তো, দেখি তো কত গাড়ি পেয়েছি। ওয়াও ওয়াও, কত সুন্দর গাড়ি। আচ্ছা, আমি গাড়িগুলো একটু গুছিয়ে রাখি।